পুণ্যজাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছিরত, কর্ণ নাম যার অধীরত সুত পুত্র রাধা গর্ভজাত, সেই আমি। কহ মোরে, তুমি কে গো মাত? বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি। আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী তবনত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর, সূর্য করঘাতে শৈল তুষারের মত, তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশিকর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাধা আছে কি রহস্য ডরে তোমার সাথে হে অপরিচিতা? ধৈর্য ধর ওরে বৎস, ক্ষণকাল দেব দিবাকর আগে চাকস্থা চলে, সন্ধ্যার তিমি আশুক নিবিড় হয়ে কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি? অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে করি দেশ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনানগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবদী তরুণের মতো, যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী, জাগাই জজ্জর বক্ষে কাহার নয়ন, তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন। অর্জুন জননী সেজে যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নয় যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার, আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা আভাখানি, দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে কে সে অভাগিনী, অর্জুন জননী সেজে পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমার অঙ্গরাজ্যে কইলে অভিষেক, ধন্য তারে মোর দুই নেত্র হতে অস্ত্র বাড়ির আসি, উদ্দেশ্যে তোমারে শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে, হেন কালী করিপদ রঙ্গ মাঝে বসিলেন সুত অধীরত আনন্দ বিহল, তখনই সে রাজ সাজে চারিদিকে কৌতূহলে জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে, কুরুহাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্ষারিল, সেই ক্ষণে পরম গর্বে বীর বলি যে তোমারই ওগো বীরমণি আসিছিল, আমি সেই অর্জুন জননী। প্রণমিত বারে আর্যে রাজমাতা, তুমি কেন এটা একাকিনী এ যে রাজভূমি? আমি কুরু সেনাপতি। পুত্র ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিব চরণে তোমার। এসেছি তোমারে নিতে। কোথা লবে মোরে? তৃষিত বক্ষের মাঝে রব মাতৃক করে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কথা দিবে স্থান? সর্ব উচ্চ ভাগে তোমারে বসাব মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে? কমরে দূতপণে না হয় বিক্রয়, বাহুবলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই করে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে, মাতৃ অঙ্গে মমলহ আপনার স্থান। শুনে স্বপ্ন সব হে দেবী তোমার বাণী, হর অন্ধকারে ব্যাপী আছে দিক বিদিকে লুপ্ত চারিধার, সপ্তহীনা ভাগীরথী গেছ মরে লয়ে, কোন মায়াচ্ছন্ন লোকে বিস্মৃত আলয়ে চেতনা প্রত্যুষে
পুরাতন সত্য সম তপবাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মাম অস্ফুট শৈশব কাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভে আধার আমারে ঘেরিছে আজি। রাজমাতু ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাতে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আবেগ, কতবার হেরেছি নিশিত স্বপনে জননী আবার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী কুণ্ঠন খোলো দেখি তব মুখ। অবনে মিলায় মূর্তি দৃশ্যার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি সেই স্বপ্ন, আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হের দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্ব খুঁড়ে খর শব্দ উঠিছে বাজিয়া। কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ, আজ রাত্রে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর, মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া। চিত্তমোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের বাণে ভাই বলে ধায়, তবে চলে আয় বৎস চলে আয়। যাব মত চলে যাব, কিছু শুধাব না, না করি সংশয় কিছু না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধ বেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বিরক্ষাতি জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো। ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধা বারে পাণ্ডুর বালুকা তটে, হতা মাতৃহারা মা পাইবে চিরদিন, হতা ধ্রুবতারা চির রাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহো আরবার আমি পুত্র তব। পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, খুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধয়ে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে, কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে। রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুড় অদৃশ্য পাশ হিংসার আকারে দুনির্ভর আকর্ষণে। মাথা নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে, কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে, বিধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃস্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ, সে কথা দিও না উত্তর কহরে আজিকে আসিয়াছে প্রড়ে। ভস্মনাথ শত বজ্র সম বিদীর্ণ করিয়া দি হৃদয় মম শতখণ্ড করি, ত্যাগ করেছিন তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র পক্ষে করে, তবু মোর চিত্র পুত্রহীন। তবু হায় তোরে লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায়, খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে, তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ ছেলে আপনারে দগ্ধ করে করেছে আরতি বিশ্ব দেবতার।
আমি আজি ভাগ্যবতী, পেয়েছি তোমার দেখা। যবে তোর মুখে একটি ফোটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি। সেই মুখে ক্ষমা কর মাতায়, সেই ক্ষমা মুখে ভৎসনা চেয়ে, তেজে জালু কনুন পাপদগ্ধ করে মরে করুক নির্মল। মাত দেহপদ ধুলি, দেহপদ ধুলি লহস্তুমর। তোরে লব বক্ষ তুলে, সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে, ফেরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুত পুত্র নহ তুমি রাজার সন্তান, দূর করে দিয়া বৎস সর্ব অপমান। এসো চলি, যেথা আছে তব পঞ্চ প্রাতা। মাতা, সুত পুত্র আমি রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, গৌরব গৌরব ঈর্ষা নাহি করি কারি। রাজ্য আপনার বাহু বলে করিল হো হে বৎস উদ্ধার, দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধৌম পুরোহিতে গাহিবেন বেদ মন্ত্র। তুমি সত্যজিৎ অখণ্ড প্রতাপের অবিবান্ধবের স্বরে, নিশপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসন। সিংহাসন যে ফিরালো মাতৃ স্নেহ পাশ, তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরায় দেওয়া তব সাধ্যাতীত। মাতামোর ভ্রাতামোর মোর রাজকুল, এক মুহূর্তেই মাত করেছ নিন মূল, মোর জন্মক্ষণে সুত জননীর ছলি। আজ যদি রাজজননীরে মাতা বলি, কুড়পতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে থাই যদি রাজ সিংহাসনে, তবে ঠিক মনে বীর তুমি, পুত্র মোর ধন্য তুমি। হায় এ কি সুকঠোর দ্বন্দ্ব তব, সেই দিনে কে জানিত হয়, তাজিরাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বল বিচ্ছলভী কোথা হতে ফিরে আসে, একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে, আপন নির্মম হস্তে অস্ত্র আসি হানে, এ কি অভিশাপ। মাত করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়, আজ এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে, ঘোর যুদ্ধফল এই শান্ত স্তব্ধ ক্ষণে, অনন্ত আকাশ হতে পশিতেছে মনে, জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম, হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মরে কোনো না আহ্বান, জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে। জন্ম রাত্রে ফেলে গেছ মরে ধরাতলে, নামহীন গৃহহীন আজিও তেমনি, আবারে নির্মম চিত্তের ত্যাগ জাননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মরে, জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই।